রাধে রাধে। আজ আমি বলবো পুতনার নন্দালয়ে গমন। নন্দালয় করিলেন পুতনা প্রবেশ, দেখিলে যশোদার কোলে ঋষিকেশ। নন্দরানী কোলে কৃষ্ণ আছেন বসিয়া, হেন কালে সে পুতনা উতরিল গিয়া। মায়া করি আসি মায়া কান্না প্রকাশিল, যশোদার সম্মুখেতে কান্দিতে লাগিল। কান্দিয়া পুতনা তারে বলিল তখন, বলো যশোদা দিদি আছো গো কেমন। ইহা বলি পুতনা প্রণমে যশোদা, ঈষৎ হাসিল কৃষ্ণ দেখিতে পুতনায়। মনে মনে বলে কৃষ্ণ পুতনাকে দেখে, এসেছে গো মাসি হয়ে স্তনে বিষ মেখে। মায়া করি এলে এলে হলে কংসের হিতৈষী, স্তনে বিষ মেখে এলে হতে মম মাসি। মাসি নাম ঘুচি তব বধিব জীবন, মৃত্যু হতো আজি তব ব্রজে আগমন। মনে মনে বলি কৃষ্ণ ক্রোধ সম্বরিল, পরে নন্দরানী পুতনারি জিজ্ঞাসিল, কাহার নন্দিনী তুমি কোথা তব ধাম, কহ শুনি বরাননে কিবা তব নাম। তোমায় আমার চেনা নাই আদ্যাবধি, অকস্মা কেন তুমি বলো মোরে দিদি। চিনি না তোমায় আমি আমার চিনিলে, দিদি বলে এসা আমায় প্রণাম করিলে। পুতনা বলিল দিদি আমায় চিনো না, তব কনিষ্ঠা ভগ্নী আমি নাম যে পুতনা। পুতনার নাম ধরি অন্য ভিন্ন নাই, আমায় চিনো না তব কনিষ্ঠা ভগ্নী হই। বহুদিন তব সনে দেখাশোনা নাই, বিধবা হয়েছি আমি বড় কষ্ট পাই। অন্নভাবে বর্ণকালী অদৃষ্টে কি আছে, বিধবা হয়েছি আমি যাই কার কাছে। ভাবিতে ভাবিতে তোমা পড়িলে যে মনে, যশোদা দিদি রানী হয়েছেন বৃন্দাবনে। শুনেছি ভগ্নিপতি ভূপতি বৃন্দাবনে, চিরকাল সুখে রব জুড়াব জীবনে। পরম সুখেতে রব ঘুচিবে দুর্গতি, রানীর ভগ্নী হব ভগ্নিপতি ভূপতি। এ আশায় আশা মম নিবেদন করি, যে আশায় আশা যেন পূর্ণ হয় হরি। লোক মুখে এই কথা শুনেছি স্পষ্ট, রানীর হয়েছে পুত্র নাম তার কৃষ্ণ। শুনেছি যাহা তাহা দেখিন নয়নে, নয়ন সফল হলো কৃষ্ণ দর্শনে। আজ চিন্তা নাহি দিদি স্থির কর মন, আমি করিব শ্রীকৃষ্ণের লালন পালন। পরম সুখেতে গৃহে কার্য কর দিদি, আদ্য হইতে তব দুঃখ ঘুচাইব বিধি। নিত্য নিত্য আমি তোর লয়ে নীলমণি, কোলে করে খাইব ক্ষীর স্বর্ণনি। ইহা শুনি রানী তখন মায়ায় ভোলে, কৃষ্ণকে দিলেন রানী পুতনার কোলে। কৃষ্ণকে কোলেতে লয়ে পুতনা যখন, শ্রীকৃষ্ণের কালো রূপ করে নিরাক্ষণ। মনে মনে পুতনা শ্রীকৃষ্ণ প্রতি কয়, কোলে তোমায় পেয়েছি হে কৃষ্ণ দয়াময়। ধন্য ধন্য আমি ধন্য মহাপুণ্যবতী, আমার কোলেতে কৃষ্ণ জগতের পতি। কত যোগী ঋষি যারে না পায় ধ্যানেতে, হেন কৃষ্ণচন্দ্র আজি আমার কোলেতে। ধন্য ধন্য আজি কৃষ্ণ ধন্য হে তোমায়, তোমারে যে ডাকে প্রভু সে তো তোমায় পায়। আমি ক্ষুদ্র নিশাচরী হয়েছি রাক্ষসী, অনায়াসে মোর কোলে বসিলে হে আসি। হাসি হাসি আসি কৃষ্ণ বসিলেন কোলে, রাক্ষসী বলিয়া মোরে ঘৃণা না করিলে। জ্ঞাতি জ্ঞান নাই তব সকলে সদয়, জানিলাম তুমি সত্য কৃষ্ণ দয়াময়। সর্বজীবের দয়া তব জানে হে সকলে, তা নইলে বসিবে কেন রাক্ষসীর কোলে। অন্তর্যামী তুমি হরি জানো আমাকে, বধিতে এসেছি তোমার স্তনে বিষ মেখে। তথাপি আমায় তুমি হইলে সদয়, জানিলাম ধন্য তুমি কৃষ্ণ দয়াময়। এত দয়া না থাকিলেও হে দয়াময়, লোকেতে বলিবে কেন কৃষ্ণ দয়াময়। নির্দয় সদয় কৃষ্ণ হইলে আমাকে, আমি যে নির্দয় দিই স্তন বিষে মেখে। ধিক আমায় ধিক ধিক কংস রাজায়, শত্রুভাবে এসেছি হে বধিতে তোমায়। এত সদয়ে নিদয় কেমনে হইব, বিষ্মাকা স্তন তবে বদনেতে দিব। ইহা বলি পুতনা যে করয়ে রোদন, রানী বলে পুতনা গো কান্দ কি কারণ। হরি কোলে লয়ে করো কন্দনের রোল, কেন করো আমার হরির অমঙ্গল। পুতনা বলিল দিদি কান্দিয়েই কারণ, তাহার তদন্ত বলি কর শ্রবণ। আহা মরি দিদি গো তোমার কি অদিষ্ট, তব গর্ভে জন্মিয়াছেন কুৎসিত শ্রীকৃষ্ণ। হায় বিধি দিদির অদৃষ্টির এই ছিল, সবে মাত্র এক ছেলে তাও হলো কালো। পরমা সুন্দরী তুমি মনে ভুলে যায়, তব গর্ভে কালো ছেলে দেখে কান্না পায়। এই মম কথা দিদি বলি গো তোমায়, চক্ষে জল পড়ে মোর কালো রূপ হেরে। হেরিয়া গোবিন্দ রূপ সন্দেহ মনে হয়, যেন এই কৃষ্ণের জন্ম তব গর্ভে নয়। মনের কথা কহ গো শুনিব বিরলে, এমন কুৎসিত ছেলে কোথায় পাইলে। বোধ করি কৃষ্ণ হবে কোনো রাজার ছেলে, কেবা ফেলে দিয়ে গেছে কৃষ্ণ কালো বলে। রাজপুত্র কালো হলে হয় উপহাস, কালো ছেলে নাহি রাখে দেয় বনবাস। তাহার তদন্ত বলি শুনো শবনে, কালো ছেলে দশরথ দিয়েছিল বনে। সেই দশরথ রাজা অযোধ্যায় ধাম, জ্যেষ্ঠপুত্র কালো ছিল নাম তার রাম। রাজমুকুলে দেখিয়া কুৎসিত উপহাস, কালো বলে সীতা সহ দিলেন বনবাস।
তাই বলি দিদি এবে মম বাক্য লয়, কালো ছেলে কোথা পেলে সত্য করে কও। ঈষৎ হাসিয়া রানী পুতনারে বলে, দৈবতে পেয়েছি কৃষ্ণ পূর্ব পুণ্য ফলে, মম গর্ভে জন্ম নয় বলে তবু কাছে, দয়া করে বিদ কৃষ্ণ নিধি মিলাইয়েছে। পুতনা বলেছে তব শ্রীকৃষ্ণ উত্তম, কভু নাই দেন বিদ উত্তমে অধম, অতি চমৎকার কালো তোমার কানাই, এমন চিকন কালো ত্রিভুবনে নাই, যেন শোভা পায় মরি মেঘে সৌদামিনী, আহামরি কিবা রাঙ্গা চরণ দুখানি। এত ভক্তি স্তুতি করে পুতনা তখন কৃষ্ণ পাদপদ্ম দুটি কনে নিরীক্ষণ, দয়া করি পুতনাকে শ্রীকৃষ্ণ দেখান, কৃষ্ণ পাদপদে গঙ্গা বহিছে উজান। পুতনা বলায় শুনো শুনো নন্দরানী, ঘেমেছি কৃষ্ণের ওই চরণ দুখানি। পুতনা পরম ভক্ত দেখিল নয়নে, গঙ্গা বিরাজমান শ্রীকৃষ্ণের চরণে। অপরের অনেক কথা শুনো হে রায়, সমস্ত লিখিয়ে গেলে গ্রন্থ বেড়ে যায়। সরকার বলে স্বরে কর অবদান, শ্রীকৃষ্ণ করেন পুতনা স্তন পান। রাধে রাধে।